গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সকলে খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সানডে, তো আজকে আমি সকাল থেকে ভিডিওটি শুরু করছি। তো তোমরা দেখো আজকে আমার সারাটা দিন কিভাবে কাটে। আজকে একটি আমি ডেইলি ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তোমরা ভিডিওটি। তো এই যে আজকে আমাদের দই চিকেন হচ্ছে। মা, এটার মধ্যে কি কি দিয়েছো? এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, এখন দই দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিলাম, এখন দই দিয়ে দিব, দই কোরমা। এই দইটা কোরমা হবে, দই চিকেন না, দই কোরমা। আচ্ছা। তো এই যে আমাদের দই চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। আর একটু টানবে, তাই না? ও তো মাখা মাখা হবে। আচ্ছা আচ্ছা, চিকেন কোরমা, দই চিকেন না, চিকেন কোরমা। এখন পোলাও হবে। আচ্ছা, আমি স্নান করে আসি, তারপর পোলাওটা তোমাদের দেখাচ্ছি। তো গাইস, এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন হলো পুজো দেবো। এই হলো আমাদের ঠাকুর। তো পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে কত ফুল দিয়েছে, তাও মনে হয় আজকে একটু কমই হয়ে গেছে। আরও অন্যদিন আরও মালাও দেয়। আর এত সুন্দর ফুলগুলো একটু ঠাকুরদের সুন্দর করে না সাজালে ভালো লাগে বলো? তা আমি ঠাকুরদের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। এই হলো আমার ভোলানাথ। আমার ঠাকুরদের ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে। আসলে আজকে অনেকটা কম ফুল দিয়েছে, অন্যদিন আরও বেশি ফুল দেয়, অনেক মালা দেয়। আজকে মালা একটা দিয়েছে। এই হলো আমার ভোলানাথ। এই যে গোপুসোনা, বিপত্তায়িনী মা। তো সাজানো হয়ে গেছে, এখন আমি ঠাকুরদের খাবার দিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমাদের পোলাও হবে, ঘি গরম হয়ে গেছে। কি দিলে? আদা বাটা। এবার চাল দিয়ে দেবে, গোবিন্দভোগ চাল। ভাজা ভাজা করবে। ভাজা একটু তেলে বাসন তো তবে গরম জল দিয়ে চিকেন কোরমা হয়ে গেছে। এদিকে আবার দেখছি মা চিকেন কষাও করছে। এটা রাত্রে পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর এই হলো চিকেন কোরমা। করো, পরে ভালো করে আবার দেখাবো। এই হলো আজকে আমাদের মেনু। পোলাও, 2 রকমের চিকেন, এটা হচ্ছে চিকেন কষা, এদিকে হচ্ছে চিকেন কোরমা। গুড ইভিনিং গাইস, তো রেডি হয়ে গেছি। মা আমি একটু যাব আমাদের আর রিলেটিভসের বাড়িতে। তো চলো যাওয়া যাক। কি ঠাকুর? কি ঠাকুর? এটা গন্ধেশ্বরী মা। গন্ধেশ্বরী ঠাকুর না?
অর্ডার দিয়েছি। হাই বলে দাও। আমাদের চিকেন হাক্কা নুডলস চলে এসছে। অল্প দিও আমাকে, বেশি দিও না। আর দিও না, আর দিও না। ফার্স্ট টাইম এখানে ট্রাই করব, দেখি কেমন হয়। এখন মহারাজ খেতে ব্যস্ত হয়ে যাবে। তিনি এখন খেতে ব্যস্ত। তিনি এখন খেতে ব্যস্ত। কেমন খাচ্ছ? কেমন খাচ্ছ? কেমন খাচ্ছ? একটু কিছু খাবে? হয়ে গেছে খাওয়া? ঠিক আছে, খাও। আসলে লাউড মিউজিক হচ্ছিল জন্য আমার কিছু কথা শোনা যাচ্ছিল না। আমি বলছিলাম খাওয়া হয়ে গেছে, ও বিল পে করতে গিয়েছে, এখন বেরোবো আমরা এখান থেকে। এখানকার ফুড কোয়ালিটি সত্যি খুব ভালো ছিল, ভালো খেলাম চাউমিনটা। আমি এখানে ফার্স্ট টাইম আসলাম, ভালো। এখন দেখি করে বাড়ি যাবো না, অন্য কোথাও যাওয়া যায়, বাড়ি চলে যাবো। রাতও হয়েছে অনেক, 10টা বাজে। চলো চলো বাড়ির দিকে যাই এবার। চলো। তো গাইস, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো আমার মার সাথে একটু বেরিয়েছিলাম, তো এক বাড়িতে গিয়েছিলাম, আমাদের এক রিলেটিভসের বাড়িতে। তারা বাড়িতে ছিল না জন্য ওই আমাদের কাছে এক মন্দিরে একটু মানে আশ্রমে একটু ঢুকে ওখানে ঠাকুরটা একটু প্রণাম করে চলে আসলাম বাড়িতে। তো এসে ও আবার বললো যে একটু রেডি হও, চলো একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি। তো ঘুরে আসা মানে একটু টুকটাক কিছু খাওয়া। তো যাই হোক, ওখানে গিয়ে একটু চাউমিন খেলাম। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আজকে আমি তোমাদের সাথে একটি ডেইলি ব্লগ শেয়ার করলাম, আমরা সারাদিনে কী করলাম না করলাম। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।